नमस्कार, आमी सुकान्त शास्त्री। आमार यूट्यूब चैनेले आमी एखन सिंह राशि मार्च 2023 केमन जाबे से सम्पर्के आलोचना करब। मार्च मास एकटा अत्याश्चर्य मास होते चलेछे, तार कारण एई मासे चार चारटी ग्रह तादेर राशि परिवर्तन करबे एबं दुटी अति शक्तिशाली राज्यक तैरी हबे सिंह राशिर जीवने। तबे दुटी विषय सिंह राशिके विशेष साबधाने थाकते हबे। सबकिछु पुंखानुपुंख जानते भिडियोटी शेष पर्यन्त देखुन। तार आगे बोली, आमार यूट्यूब चैनलटिके अवश्य सबसक्राइब करुन, पाशे थाका बेल आइकनटी अवश्य प्रेस करुन, जाते एई जे धरनेर भिडियोगुलो आमी आपलोड करछि तार नोटिफिकेशन प्रथम आपनार काछे गिये पौंछाय। आसुन एबार आमी विस्तारित फलादेशे प्रवेश करी। प्रथमेई बोलबो सिंह राशि आगत मार्च मास आपनादेर जीवने एक अत्याश्चर्य मास होते चले। मासे आपनार जीवन एकाधिक सौभाग्य आसबे ही आसबे। विशेषकर मार्च मासेर एक तारीख थेके 12 तारीख अति शुभ ग्रहेर अवस्थान। एक दिक दिए अष्टमे अवस्थान करबे देवगुरु बृहस्पति एवं दैत्यगुरु शुक्राचार्य। तैरी करेछे दुटी अति शक्तिशाली राज्य, एकटी बृहस्पतिर हंसयोग, अन्यटी शुक्रेर मालव्यजोग। एई दुटी शुभयोगेर प्रभावे एवं देवगुरु बृहस्पति दैत्यगुरु शुक्र एकत्रे आपनार धनस्थाने कन्या राशिते सरासरि दृष्टि प्रदान कराय। मार्च मासेर एक थेके 12 तारीख आपनार जीवने बिराट समृद्धिर खबर आसबेई आसबे। आपनि मोटा अंकेर अर्थ लाभ करते पारबेन एक थेके 12 तारीख। आपनार जदि बड़ अंकेर लटारी लेगे जाय ताहले आपनि अबाक हबेन ना, कारण एई दुटी शुभयोग एवं एछाड़ाओ सप्तमे अवस्थान करा रवि एवं शनि 30 बछरेर एकत्रे अवस्थान एवं मंगलेर दशमे अवस्थान आपनार कर्मेर उन्नति, आपनार आर्थिक उन्नति, आपनार हठात् अर्थप्राप्तिर योगगुलोके सुदृढ़ करबे पयला मार्च थेके 12 मार्च पर्यन्त। किन्तु 12 मार्च शुक्र तार राशि परिवर्तन करबे। शुक्र 12 मार्च तार उच्च राशि मीन राशि छेड़े प्रवेश करबे मेषे। मेषे जखन शुक्र प्रवेश करबे आपनार नवम स्थान, किन्तु सेखाने बसे आछे राक्षस राहु। मिलन हबे राहु एवं शुक्रेर। राहु शुक्रेर एई मिलन अर्थात 12 फेब्रुआरी थेके 31 मार्च पर्यन्त आपनार किछुटा व्यय बृद्धि करबे। राहु शुक्रेर एई मिलन आपनार खर्चा बाड़ाबे, आपनार भोगेर प्रति मन आसबे, आपनि विभिन्न धरनेर जिनिस क्रय करबेन, एते आपनार मोटा टाका बेरिये जाबे। सेदिक दिये आमि आगे थेके आपनाके साबधान करे दिलाम। आपनि जदि सिंह राशिर महिला पुरुष हन, 12 मास थेके 31 मार्च आपनाके राहु एवं शुक्र विशेष खर्चा करिये देबे, सेई ब्यापारे आपनि निश्चित साबधाने थाकुन। তৃতীয় যে গ্রহের রাশি পরিবর্তন বলা যেতে পারে আপনার নষ্ট সম্পত্তির পুনরুদ্ধার ঘটাবে, আপনাকে বিজয়ী করবে, আপনাকে সর্বত্র জয়ী একজন পুরুষ বা মহিলা হিসাবে জগৎকে চেনাবে, তা হচ্ছে মঙ্গল। কারণ মঙ্গল 13 মার্চ তার রাশি পরিবর্তন করছে এবং একটু ভালো করে দেখলে দেখা যাবে মঙ্গল আপনার ক্ষেত্রে হচ্ছে চতুর্থপতি এবং নবমপতি অর্থাৎ ভাগ্যপতি এবং জায়গা জমি সম্পত্তি গৃহ মাতা বন্ধুর অধিপতি। সেই মঙ্গল দশমে বিষ থেকে প্রবেশ করছে একাদশে মিথুনে। একাদশে মঙ্গলের অবস্থান আপনার জীবনের সর্বোচ্চ প্রাপ্তি হবে। 13 মার্চ থেকে 31 মার্চ যদি আপনি সিংহ রাশির মহিলা ও পুরুষ হন, আপনি যেদিকেই তাকাবেন শুধু টাকাই টাকা দেখবেন। আপনার মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে। আপনার যে সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গেছে সেগুলো আপনার পুনরুদ্ধার হবে, আপনার পেন্ডিং টাকা আপনি ফেরত পাবেন, এছাড়াও আপনি ফেরত পাবেন আপনার সম্মান। আপনার ভাগ্যের বিস্তার ঘটবে দেশের সীমানা ছাড়িয়ে, অঞ্চলের সীমানা ছাড়িয়ে, গ্রাম বা শহরের সীমানা ছাড়িয়ে আপনার সম্মান আরও দিকে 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 ছড়িয়ে পড়বে। মঙ্গল আপনাকে দেবে ভাগ্য, মঙ্গল আপনাকে দেবে ভাতা ভগিনী সহায়তা, মঙ্গল আপনাকে দেবে পৈতৃক সম্পত্তির ওপর নিজের কর্তৃত্ব পালানোর সুযোগ। মঙ্গল আপনাকে 13 মার্চের পর সবচেয়ে অধিক শুভ ফল দেবে এবং আপনার জীবনে মঙ্গল মঙ্গলই করবে। তবে মঙ্গল এক্ষেত্রে শত্রুক্ষেত্র অর্থাৎ মিথুন হচ্ছে যেহেতু বুধের ক্ষেত্র, শত্রুক্ষেত্রে বসে থাকার মঙ্গল আপনাকে 100% শুভ ফল দিতে পারবে না, কিন্তু 80% তো ফল দেবেই, আর চাই বা কম কি।
এরপরে আরও একটা গ্রহ তার রাশি পরিবর্তন করে আপনার জীবনকে কিছুটা হলো অবশ্যই সৌভাগ্যের দিকে নিয়ে যাবে। সেই গ্রহটি হচ্ছে আপনার মালিক, আপনার পিতা, আপনার প্রভু রবি। কারণ রবি 15 মার্চ তার রাশি পরিবর্তন করছে। রবি রাশি পরিবর্তন করে সিংহ থেকে প্রবেশ করবে মীনে। দীর্ঘ দীর্ঘ 12 বছর পর মীন রাশিতে মিলন হবে রবি এবং বৃহস্পতির। রবি বৃহস্পতির এই মিলন অতি সৌভাগ্যের, কারণ দুটি অতি শক্তিশালী গ্রহ আপনার ধনস্থানে দৃষ্টি দেয়ায় আপনার জীবনে ধনের অভাব হবে না। 15 মার্চ থেকে 31 মার্চ দুরন্ত গতিতে চলবে আপনার ভাগ্যের চাকা। যেহেতু রবি এখনও পর্যন্ত শনির সঙ্গে আছে, তাই সিংহ রাশির শরীরের কিছুটা সমস্যা, মান সম্মানের কিছুটা সমস্যা, বিভিন্ন জায়গা থেকে টাকা আসবে আসবে করে আসছেই না। কিন্তু 15 মার্চের পর যখন রবি তার সন্তান শনির ছায়া মুক্ত হয়ে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির, গিয়ে থাকবে দেবগুরু বৃহস্পতির সঙ্গে, আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। আপনার শারীরিক সুস্থতা ফিরে আসবে, আপনার মানসিক অস্থিরতা দূর হবে, আপনার সম্মান জগৎ জোড়া হবে এবং আপনাকে দেবে যশ খ্যাতি প্রতিপত্তির সমৃদ্ধি। সুতরাং বোঝাই যাচ্ছে 15 মার্চ থেকে সিংহ রাশি প্রকৃত নিজেকে চেনাতে পারবে। এরপরে যে গ্রহের রাশি পরিবর্তন আপনার জীবনকে অন্যতম শ্রেষ্ঠ পথের দিকে নিয়ে যাবে তা হচ্ছে বুধ। বুধ 16 মার্চ প্রবেশ করবে মকর থেকে কুম্ভে, মিলন হবে বুধ এবং শনির। চতুর্থে বুধের অবস্থান, আপনার বুদ্ধির বিকাশ হবে, কর্মের বিকাশ হবে, আর্থিক উন্নতি হবে, শারীরিক রোগ ভোগের অনেকটাই নির্মূল হবে এবং আপনি শত্রুর সঙ্গে অবশ্যই মোকাবিলা করে পেরে উঠবেন যদি আপনি সিংহ রাশির মালিক হন। আপনি সিংহ রাশি, আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তবে বুধ এখানে থাকবে 16 মার্চ থেকে 30 মার্চ পর্যন্ত, কিন্তু 31 মার্চ বুধ হয়ে যাবে নিচস্থ। অর্থাৎ 31 মার্চ দিন, মাসের শেষ দিনে আপনি এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে আপনার ভারী ধরনের ক্ষতি হয়ে যায়। তবে একথা বলতেই হবে, মার্চ সিংহ রাশিরা ভাগ্যের সাহায্য পাবে প্রায় 75-80%। কয়েকটা দিক দিয়ে সিংহ রাশিকে অবশ্যই কিছুটা হতাশ করবে ভাগ্য। প্রথমে হতাশা করবে অবশ্যই রাহুর 9 অবস্থান এবং রাহু শুক্রের চোট, যা 12 মার্চ থেকে তাদের ব্যয় করাবে, খরচা বাড়াবে, আর্থিক যে উন্নতি হবে সেটাকে ধরে রাখা খুব কঠিন হবে। সেদিক দিয়ে আমি আগে থেকে সজাগ করে দিলাম। এছাড়াও আরও আরেকটা দিক দিয়ে সাবধানে থাকতে হবে, রবি 7 শনির ঘর থেকে 8 বৃহস্পতির ঘরে প্রবেশ করবে মীনে। অষ্টমস্থ রবি শুভ ফল দেয় না। অষ্টমস্থ রবি অবশ্যই মানুষের মধ্যে নানা ধরনের অস্থিরতা তৈরি করে। অষ্টমস্থ রবি মানুষকে নানা ধরনের দুর্যোগের মধ্যে ফেলে। সুতরাং রবি এবং শুক্রের অবস্থান 2023 এই মার্চ মাসে কিছুটা প্রশ্নের মধ্যে রেখে দেবে সিংহ রাশিকে। এছাড়া মাসের শেষ দিন 31 মার্চ বুধের নিচস্থ হয়ে যাওয়াও কিছুটা টেনশনে আপনাকে রাখবে। তাই আপনাকে রবির প্রতিকার এবং শুক্রের প্রতিকার কিছুটা করলে অবশ্যই ভালো হয়। রবির প্রতিকারের জন্য আপনাকে অবশ্যই প্রত্যহ সূর্য প্রণামের পাশাপাশি, রবিকে জল দেবার পাশাপাশি, আপনাকে বিশেষভাবে লাল বর্ণের বস্তু, অর্থাৎ একটি লাল বর্ণের সুতো আপনার ডান হাতে রিস্টে বেঁধে রাখবেন। রবি যাতে অশুভ প্রভাব না দেয় সেদিকে খেয়াল করবেন এবং রবিবারগুলো যে কোনো কাজে সঠিক সিদ্ধান্ত নিয়ে চলবেন। এছাড়া শুক্র যে ব্যয়যোগ তৈরি হবে রাহু শুক্রের, তা থেকে নিস্তার পেতে 12 মার্চের পর আপনি বিশেষভাবে শুক্রবারগুলো নিজেকে সংযম করবেন, শুক্রবারগুলো যাতে খরচ বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিদের মার্চ 2023 কেমন যাবে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানাই, আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।